প্রিয় শুভ্র, তুমি আমায় ডেকেছিলে ছুটির নিমন্ত্রণে। আমাদের সাদা বাড়িতে মাতাল হাওয়ার কোনো এক গৃহত্যাগী জোছনায় একা অপেক্ষা করতে করতে শূন্যে মিলিয়েছিলাম। অন্ধকারের গান শুনতে শুনতে তোমাদের এই নগরে উঠোন পেরিয়ে 2 পা এগিয়ে দেখি কোথাও কেউ নেই। নির্বাসন হবার ভয় ছিল, তবে শুধু মেঘ বলেছে যাব যাব। চক্ষে আমার তৃষ্ণা দরজার ওপাশের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। এখন শুধু আকাশ জোড়া মেঘ, তেঁতুল বনে জোছনা, এসব স্বপ্ন ও অন্যান্য অদেখা ভুবন কল্পনা করি। আর ভাবি সে আসে ধীরে বাদল দিনের প্রথম কদম ফুল কিংবা নীল অপরাজিতা হাতে। এই শুভ্র, নিউ ইয়র্কের নীল আকাশের ঝকঝকে রোদ নিশ্চয়ই। আর দেখো, এই আমি সূর্যের এমন দিনে আমার আপন আধারে আপনারে আমি খুঁজিয়া বেড়াই। আমি এবং আমরা যদি পেন্সিলে আঁকা পড়ি হতাম, তবে এই অদ্ভুত সব গল্প মুছে ফেলে উড়াল পঙ্খির মতো চলে যেতাম তোমার প্রিয় পদরেখা ধরে। বিরহ গাথা নন্দিত নরকে বসে জোছনা ও জননীর গল্প এখন ভয়ঙ্কর ভুতুরে মনে হয়। দিনের শেষ নক্ষত্রের রাত, লিলুয়া বাতাস, এইসব দিনরাত্রি আমার তৈরত মনে হয়। আজ দুপুরে তোমার নিমন্ত্রণ। বৃষ্টি ও বসন্ত বিলাস, কাক ও কাঠগোলাপের এই আনন্দ বেদনার কাব্য তবে এখানেই শেষ হোক। শুধু জেনে রেখো, তুমিহীন জনম জনম জীবন নামের এই আয়নাঘরে আমি আর নেই। যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, মরিবার হইল সাধ। শুধু আমার এপিটাফে লিখে দিও, পাখি আমার একলা পাখি। ইতি তোমার নবনী।